হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে যে আরও একদিন কী কী কেকের অর্ডার ছিল আমার কাছে। ফার্স্ট ছিল এই ওয়ান থিমের ওপর কেকটা, সেকেন্ড ছিল এই কেকটা। দুটো কেকই একজনেই অর্ডার করেছিল তার ছেলের জন্মদিনের জন্য। আমার কাছে এরকম প্রায়ই কেকের অর্ডার আসে, বাট সময়ের অভাবে আমার ভিডিও করা হয়ে ওঠে না। তো থার্ড ছিল এই কিউট একটা বেন্তো কেক। তো তোমাদেরকে আমি বলে রাখি যে আমার নেক্সট কেক বেকিংয়ের ক্লাস কিন্তু শুরু হচ্ছে। যারা এখনও সিট বুক করোনি তারা কিন্তু অবশ্যই সিট বুক করে নাও। সিট কিন্তু খুব লিমিটেড রয়েছে, আমি কিন্তু সবটাই হাতে ধরে শেখাবো। ফোর্থ ছিল এই একটা কেক, এটা আমি আমার কাকির বার্থডের জন্য করেছিলাম। সব শেষে অর্ডার ছিল আমার পেজের একটা মোস্ট ভাইরাল কেক। তো এই কেকটা দেখে আবার কেউ ভেবো না যে এটা সেপ্টেম্বরের কেক। যে অর্ডার করেছিল সে আমাকে এই ডেটটাই লিখতে বলেছিল। তোমাদের কোন কেকের ডেকোরেশনটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার কাছে এরকম সুন্দর সুন্দর কেক অর্ডার করতে চাও আমাকে ইনবক্স করে অর্ডার করতে পারো।